এই সামনে যে এই প্যানেলটা দেখতে পাচ্ছ, তো এটাই আমরা চেঞ্জ করে দেবো। দেখতেই পাচ্ছ এটাকে আমরা খুলে নিয়েছি, এটাকে আমাদের খুলতে হবে। তো এটাকে আমরা খুলে নিই। চলো এবার আমরা এটাকে লাগাই। তো এটা আমাদের কমপ্লিট লাগানো। আর আমরা একটা অ্যাম্পলিফায়ার নিয়ে এসে দেখবো যে এটা ওয়ার্ক করছে কিনা আমাদের। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে।